পাকিস্তানের কারাকোরাম রেঞ্জের বিখ্যাত ব্রড পিক পর্বতে তুষারধস হয়েছে। বিশ্বখ্যাত পর্বতারোহী নির্মল পুরজা সহ নিখোঁজ অন্তত 10 ক্লাইম্বার। এদের মধ্যে যুক্তরাষ্ট্র, চীন, ওমান ও নেপালের নাগরিকরাও রয়েছেন। বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরে আঘাত হানে তুষারধসটি। এর পরপরই পর্বতারোহী দলটির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাস্থলে দুজনের মরদেহ পাওয়ার খবর মিলেছে। চলছে উদ্ধার অভিযান। স্কার্দু শহর থেকে 2টি হেলিকপ্টার পাঠিয়েছে পাকিস্তান আর্মি। পাকিস্তানের কারাকোরাম পর্বতের ব্রড পিককে অন্যতম দুর্গম পর্বত হিসেবে বিবেচনা করা হয়। এটি বিশ্বের দ্বাদশ সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, যার উচ্চতা 8,047 ফুট।